আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আপনাদের দোয়া আমিও ভালো এবং সুস্থ আছি। তো আজকে আপনাদের যেই প্যাকেজটা দিব এটা কত টাকা, এটা যাদের বাজেট 30 থেকে 35,000 টাকার নিচে, যাদের বাজেট 30,000 টাকার ভিতরে, যারা মনিটর ছাড়া 30,000 টাকার ভিতরে পিসি বিল করতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আর পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেবেন। আর এই বিস্তারিত বলে দেবো সবকিছু, কোনটা কত টাকা দিচ্ছি, কোনটা কত টাকা, কত জিবি থাকছে, প্রসেসর কি থাকছে, সব কিছু বিস্তারিত বলে দেবো। হ্যাঁ, এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর প্রেস দা বেল আইকন। চলেন তাহলে শুরু করা যাক। প্রথমে দেখো প্রসেসর দেখতে পাচ্ছেন আপনারা i7 একটা 8 জেনারেশন প্রসেসর পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে। এই প্যাকেজটার ভিতরে প্রসেসর মডেল নাম্বার আমি আপনাকে বলে দিচ্ছি, এটা হলো 8700 মডেলের একটা প্রসেসর পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে। এই প্যাকেজের ভিতরে স্টোরেজ কি দিচ্ছি, স্টোরেজ দেখতে পাচ্ছেন আপনারা এইচপি ব্র্যান্ডেড স্টোরেজ পাচ্ছেন, NVMe প্লাস একটা M.2 প্লাস NVMe এসএসডি পাচ্ছেন, এটা 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। এটা হলো আপনারা 250 জিবি একটা এসএসডি পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে। এখন আসি হলো আপনাদেরকে দেখা বলো র্যাম। আপনারা সবাই আমাকে বলেন যে ভাই কি ব্র্যান্ডের বা কোনো ভালো ব্র্যান্ডের একটা র্যাম দেওয়ার জন্য, তো আমি আপনাদের কাছে নিয়ে আসলাম কোর্সিয়ার ব্র্যান্ডের একটা র্যাম দেখতে পাচ্ছেন, যেটা হলো 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। এটা 3200 মেগাহার্টজ র্যাম পাচ্ছেন, এটা হলো আপনারা 16 জিবি একটা র্যাম পাচ্ছেন। ধামাকা একটা অফার পাচ্ছেন এই প্যাকেজটা ভিউয়ার্স, আর 16 জিবি র্যাম দিয়ে এই প্যাকেজটা করছি ভিউয়ার্স। এখন আসি আপনাদেরকে মাদারবোর্ডটা কি দিচ্ছি। মাদারবোর্ডটা দেখতে পাচ্ছেন যে আপনার 1G ব্র্যান্ড একটা মাদারবোর্ড দেখতে পাচ্ছেন, এটা খুবই চমৎকার একটা মাদারবোর্ড, খুবই মানে জোস একটা মাদারবোর্ড। এটার ভিতরে আপনার সব ধরনের পোর্ট আছে, আপনার HDMI বলেন, DJI বলেন, TVI পোর্ট বলেন, সব ধরনের পোর্ট আছে। এটা প্লাস NVMe পোর্টও আছে এই মাদারবোর্ডটার ভিতরে। এই মাদারবোর্ডটা যদি আপনার বাইরে বিভিন্ন প্রসেসর সাপোর্ট করাতে পারবেন, এই যেরকম আপনারা 6 জেন থেকে শুরু করে 9 জেন পর্যন্ত প্রসেসর সাপোর্ট করতে পারবেন, 6 জেন, 7 জেন, 8 জেন, 9 জেন পর্যন্ত এই মাদারবোর্ডটা এই প্রসেসরটা সাপোর্ট করে। এই মাদারবোর্ডটা পাচ্ছেন 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন এখন আসলে আপনাদেরকে দেখা বলো পাওয়ার সাপ্লাই আপনাদেরকে কি দিচ্ছি। পাওয়ার সাপ্লাই দেখছেন বেলুটা ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই, এটা অরিজিনালি 200 ওয়াট একটা পাওয়ার সাপ্লাই পাচ্ছেন, 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এই প্যাকেজটার ভিতরে। এই প্যাকেজটার ভিতরে আমি আপনাদেরকে আর একটা জিনিস দেখাই, এটা হলো আপনারা কিবোর্ড মাউস দেখতে পাচ্ছেন, যাদের বাজেট মানে যাদের টেবিল ছোট বা ছোট কিবোর্ড চাচ্ছেন তাদের জন্য এই প্যাকেজটা এই ছোট কিবোর্ড দিয়ে করছি। এটা মাউসটা পাচ্ছেন 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন, এটা অ্যাফোরটেকের অরিজিনাল মাউস পাচ্ছেন, আর এটা হলো অ্যাফোরটেকের মিনি কিবোর্ড, এটা হলো আপনার 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। এটা হলো আপনারা ফুল অ্যাফোরটেকের অরিজিনাল একটা প্রোডাক্ট পাচ্ছেন ভিউয়ার্স। এখন আসলে আপনাদেরকে ক্যাচিংটা দেখাবো। ক্যাচিংটা এখানে দেখবেন খুবই সুন্দর একটা ম্যাচ দেওয়া আছে, এখানে দুইটা RG ফ্যান দেওয়া আছে, সাইডে এখন গ্লাস দেওয়া আছে, আর এখানে একটা 8GB একটা ফ্যান দেওয়া আছে। এটা আপনি চাইলে এই ক্যাচিংটা আপনার মেবি প্রাইস হলো আপনার 2200 থেকে 2300 টাকা এই প্যাকেজটার ভিতরে, খুবই কম দর আছে ভিউয়ার্স। আর এই টোটাল প্যাকেজটা দিচ্ছি কত টাকা, এই প্যাকেজটার ভিতরে এই হার্ড ডিস্কটা দেখতে পাচ্ছেন, যে হার্ড ডিস্কটা আপনাদেরকে আমি বলি, হার্ড ডিস্কটা হলো আপনাদেরকে এই প্যাকেজ ছাড়া করছি, কারণ হলো আমাদের কাছে স্টকে এখন অ্যাভেলেবেল হার্ড ডিস্কটা চলে আসছে। এটা 2TB বলেন, 1TB বলেন, এই তোশিবা হার্ড ডিস্ক আমাদের থেকে পারচেস করতে পারবেন। এই প্যাকেজ ছাড়া এই হার্ড ডিস্কটা রাখছি, আপনারা যদি এই প্যাকেজে হার্ড ডিস্কটা অ্যাড করতে চান ওই ক্ষেত্রে জাস্ট খালি প্রাইসটা অ্যাড হয়ে যাবে। এটা আপনারা 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, এটা তোশিবা ব্র্যান্ডের হার্ড ডিস্ক পাচ্ছেন ভিউয়ার্স। এই টোটাল প্যাকেজটা দিচ্ছি কত টাকা, টোটাল প্যাকেজটা দিচ্ছি মাত্র 29,000 টাকায়। 29,000 টাকা দিয়ে আপনার i7 8 জেনারেশন দিয়ে আপনার 250 জিবি এসএসডি দিয়ে 16 জিবি র্যাম দিয়ে একবার একটা ধামাকা অফার বলতে পারেন এই প্যাকেজটা। আর এই প্যাকেজটা সব ধরনের কাজ করতে পারেন, গেম বলেন, ফ্রি ফায়ার গেম, PUBG গেম বলেন, সব ধরনের কাজ করেন, স্মুথলি করতে পারবেন। এটা মাত্র 29,000 টাকা দিয়ে এই প্যাকেজটা আমাদের থেকে পারচেস করতে পারেন ভিউয়ার্স। আপনারা যদি চান আমাদের শোরুমে এসে নিতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হলো নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্লান সেন্টার, লেভেল 6, 77 নম্বর শপ, টেকনিজম বিডি। পুরো ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।